Ich grolle nicht, und wenn das Herz auch bricht. তো ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে সবাই মিলে রয়েছি হচ্ছে দীঘাতে, নিউ দীঘাতে। তো ওল্ড দীঘাতে আমি অনেকবার ছিলাম, তো এইবার প্রথমবার নিউ দীঘাতে রয়েছি। তো তোমাদেরকে এটা দেখাবো যে নিউ দীঘাতে আমরা কোন হোটেলে রয়েছি, হোটেলটা কেমন, আর খাওয়া দাওয়া কি করছি, কোথায় থাকছি, তো সারাদিনের প্ল্যান। তো সারাদিন কি করছি সেই প্ল্যানটাই তোমাদেরকে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের হোটেলের সুইমিং পুল। এই যে Deines Herzens Nacht, das weiß ich নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। auch bricht. Ich sah dich ja im Traume und sah die Nacht in deines Herzens Raume. তো ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে সবাই মিলে রয়েছি হচ্ছে দীঘাতে, নিউ দীঘাতে। তো ওল্ড দীঘাতে আমি অনেকবার ছিলাম, তো এইবার প্রথমবার নিউ দীঘাতে রয়েছি। তো তোমাদেরকে এটা দেখাবো যে নিউ দীঘাতে আমরা কোন হোটেলে রয়েছি, হোটেলটা কেমন, আর খাওয়া দাওয়া কি করছি, কোথায় থাকছি, তো সারাদিনের প্ল্যান। তো সারাদিন কি করছি সেই প্ল্যানটাই তোমাদেরকে শেয়ার করব। আমরা কি খেলাম, কোথায় গেলাম, আর আমাদের হোটেলটা কেমন, খাওয়া দাওয়াগুলো কেমন ছিল, তো ওইগুলো তোমাদেরকে শেয়ার করব। তো ফ্রেন্ডস, আমাদের হচ্ছে এই হোটেল নিউ দীঘায় সিবাট, তো এটাতে আমরা রয়েছি। তো সবাই ডকুমেন্ট সাবমিশন করতে ব্যস্ত, মানে ভারতীয় কিনা সেটা প্রমাণ করার জন্য সবাই খুঁজে বেড়াচ্ছে আইডি কার্ড। কারণ অ্যাকচুয়ালি আমি ভারতবর্ষের এত জায়গায় গেছি, তো এখন কোথাও অ্যাকচুয়ালি যে কোনো একজনের ডকুমেন্টস দিলে হয়ে যেত। তো এখন মানে এদের এখানে একটা নিয়ম যেহেতু আছে যে প্রত্যেকেরই আইডি প্রুফ লাগবে, তো ওই জন্য আর কি সবাই খোঁজাখুঁজি করার চেষ্টায় ব্যস্ত, খোঁজাখুঁজি করে যাচ্ছে। Es fällt kein Strahl in deines Herzens Nacht, das weiß ich. এটা হচ্ছে আমাদের রুম। একটা মিনি ফ্রিজ দিয়েছে, আর চা খাওয়ার পট দিয়েছে, আর ওকে দিয়েছে এখানে ফোন, গার্লফ্রেন্ডকে ফোন করার জন্য। আর এটা হচ্ছে বেড, আর এটা হচ্ছে এই যে ম্যাম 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 Mama. Mama. Herz auch bricht, ewig verlorenes Lieb. তো ফ্রেন্ডস, আমরা দীঘাতে এসে যে সুইটটা নিয়েছি, আমাদের হচ্ছে এটা হচ্ছে বেডরুম, সেন্ট্রাল এসি। তো এই যে এটা আমাদের বেডরুম, এটা হচ্ছে মিরার, আর এটা হচ্ছে ওয়াশরুম। তো ফ্রেন্ডস, বলো রুমটা কেমন হয়েছে? খুবই সুন্দর। তো আমরা দীঘাতে এসে এখন এই রুমটাই রয়েছি, আর বাকিরা রয়েছে পাশে ফ্যামিলি সুইটস বলে সেই সুইটসে আছে। আমরা আছি হচ্ছে কাপল সুইটসে রয়েছি, ওরা ফ্যামিলি সুইটসে রয়েছে। তো এবার আমরা যাব হচ্ছে সুইমিং পুলে। তো এটা খুব আনন্দ না?
তো মামামের জন্মদিন উপলক্ষে। তো আমরা সুইমিং পুলে গিয়ে এখন স্নান করবো, মামামকে সুইমিং পুলে স্নান করাবো। তো আমরা এখন সুইমিং পুলে যাবো। তো ফ্রেন্ডস তোমাদেরকে দেখাবো এই হোটেলটা, সুইমিং পুলটা কেমন। আরও স্পেশাল কিছু সারপ্রাইজ আছে, সেটা পরে বলবো। তো এটা হচ্ছে আমাদের হোটেলের সুইমিং পুল। এই যে এই যে আমাদের সিবিইউ হোটেল। এই যে এরা এখানে স্নান করছে সবাই। এই যে সবাই স্নান করছে দীঘা সমুদ্রে, আর আমরা এখানে স্নান করছি হচ্ছে সব সুইমিং পুলে। এই যে সবার স্নান টান হয়ে গেছে, একটু লেটই হয়ে গেল। তো আমরা এখন বেরোচ্ছি, একটু হাঁটতে হাঁটতে যাচ্ছি, গিয়ে দেখি মোটামুটি এখানে ভালো খাওয়ার হোটেল কোথায় আছে, গিয়ে তাহলে সেখানে খাবো। আর পুরো 5 তলার বিল্ডিংয়ে পুরো হোটেলটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো, একেবারে সি বিচের পাশে। রেস্টুরেন্ট কম হোটেল। তো আমরা আজকে রেস্টুরেন্টে খাচ্ছি না। তো তো ফ্রেন্ডস, এটা হচ্ছে নিউ দীঘার, এটা পার্কিং। এই সাইডটা হচ্ছে সি বিচ, এই সাইডটা। এটা পুরোটাই সি বিচের মেন মার্কেট নিউ দীঘার। তো হোটেল সিবার 2 এটারই পার্ট 2, ওই হোটেলটার পার্ট 2 হচ্ছে এটা। Herz auch bricht, ewig verlorenes Lied. না না, তো দুপুরবেলায় আমরা এখন সবাই মিলে এখানে খেতে বসি। মাম্মার জন্য এখানে ডাল ভাত, আমাদের জন্য হচ্ছে চিকেন থালি। তো সবাই মিলে বসে খাওয়া। Straust in Diamantenpracht, es fährt kein Strahl in deines Herzens Nacht, das weiß ich längst. Ich grolle nicht, und wenn das Herz